হ্যালো ফ্রেন্ডস, আমি সংযুক্তা তোমাদের স্বাগত জানাই আমার চ্যানেল জনসেবা বাংলায়। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, হঠাৎ করে যদি হেঁচকি ওঠে তবে তা কী করে 1 মিনিটের মধ্যে ঘরোয়া উপায়ে তোমরা থামাবে। কেউ যদি এই চ্যানেলে নতুন হও তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো নতুন নতুন স্বাস্থ্য সম্বন্ধীয় টিপস পেতে। খাবার খাওয়ার সময় বা গুরুত্বপূর্ণ কোনো কাজের মধ্যে অথবা অবসর কাটানোর সময় হঠাৎ হেঁচকির প্রকোপ শুরু হওয়াটা খুবই একটা সাধারণ ব্যাপার। কোনো কারণ ছাড়াই আমাদের কখনো কখনো হেঁচকি উঠতে থাকে। বিশেষজ্ঞদের মতে পরিপাকতন্ত্রের গোলমালের কারণেই মানুষের হেঁচকি ওঠে। তাড়াতাড়ি হেঁচকি কমাতে ঘরোয়া এই 5টা টোটকার সাহায্য তোমরা নিতে পারো। প্রথম, শ্বাস নেওয়া ও ছাড়া। এই পদ্ধতি কম বেশি সবারই জানা। খাবার কোনো রকমে গিলে নিয়ে বুক ভরে শ্বাস নাও আর কিছুক্ষণ ধরে রাখার পর আস্তে আস্তে তা ছাড়ো। বেশ কয়েকবার এরম করলে দেখবে হেঁচকি নিমেষেই কমে গেছে। অথবা ঠান্ডা জল খেয়ে দেখতে পারো। যখন কিছুতেই ভেবে পাচ্ছ না হেঁচকি কমাতে কি করবে, তখন হাতের কাছেই জল থাকলে তা পান করো। ঠান্ডা জল খুব সহজে হেঁচকি কমায়। অথবা 1 চামচ চিনি খাও। হেঁচকি কমাতে চিনির ওপর ভরসা করতে পারো। 1 চামচ চিনি খেয়ে কিছুক্ষণ অপেক্ষা করো, দেখবে হেঁচকি কমে গেছে। এছাড়া পা ভাঁজ করে একটা ব্যায়াম করতে পারো। পা ভাঁজ করে বুকের কাছে চেপে ধরো খানিকক্ষণ। এই অবস্থায় কিছুক্ষণ থাকলেই দেখবে খুব অল্প সময়ের মধ্যেই তোমার হেঁচকি একদম গায়েব হয়ে গেছে। এছাড়া অনেক সময় এটাতেও কাজ হয়। নাকটা আঙুল দিয়ে টিপে বন্ধ করে কিছুক্ষণ শ্বাস আটকে রাখো, দেখবে হেঁচকি ওঠা একদম বন্ধ হয়ে গেছে। এই 5টা পদ্ধতি যে কোনোটা করে দেখো, 1 মিনিটেরও কম সময় তোমার হেঁচকি ওঠার প্রবলেম হলে সেটা বন্ধ হয়ে যাবে। ব্যাস, আজকে এইটুকুই। খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। ধন্যবাদ।